আমার তো 10 মিনিটে চার্জ হয়ে জায়গা ওই লোকা পুরো 100% করে আনছি এখন 67 গামছা খুল গया। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ আনাদার ভিডিও। তো গাইজ, ভগবান চাইলে কি না করতে পারে। যে জায়গায় 39, 40, 41 পর্যন্ত গরম ছিল, সে জায়গায় ভগবান এক নিমিষে ঠান্ডা করে দিল, পুরো জলের মতো। জলের মতো না, না শুধু জলের মতো না, জলে করে দিল। কোথায় দেখবে, চলো আমাদের পাড়ার আমার দিকে, এখন আমার দিকে। তো গাইস, রাস্তায় এসে শুধু একটাই কথা মনে পড়ছে, हे कृष्ण प्रेमानंद ये क्या हो गया, गला तक पानी आ गया, सिर्फ गमछा नहीं खुला। আরে রুকো যারা, সবার করো, সব দিকে দেখাচ্ছি, শুধু পাড়ার রাস্তা না, সামনে মাঠেও পুরো সব দিকে জল হয়ে পুরো ময়ে ময়ে হয়ে গেল। তো গাইস, আমাদের পাড়ার রাস্তা আর মাঠের জল দেখে আমার একটা গান মনে পড়ল, গান না কবিতা। আমাদের ছোট রাস্তা চলে আঁকে বাঁকে, জ্যৈষ্ঠ মাসে তাতে আঠু জল থাকে, পরাবার সাপ মাঠ ভরা জল আর রাস্তা ভরা দিঘি, চাঁদেরও কিরণ নেই তাই করে না ঝিকিমিকি। ওরে বাপরে, একটু বেশি উল্টাপাল্টা বলে দিলাম। তো গাইস, এই উল্টাপাল্টার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধান থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ।